কনক্রিটের এই ব্যস্ত শহরে হঠাৎই যেন আগুন লেগেছে গাছের ডালে। কৃষ্ণচূড়া, শিমুল আর পলাশের লাল রঙে রঙিন হয়ে উঠেছে চারপাশ। শহর জুড়ে অল্প যে সবুজ বেঁচে আছে তার মাথায় খেলে যায় রঙিন বাতাসের ঢেউ। কচি পাতার ফাঁকে আলো ছায়ার লুকোচুরি, আর আমের মুকুলে মৌমৌ গন্ধে ভরে উঠে পুরো নগরী। প্রকৃতি যেন নতুন করে সাজে এক অনুপম সৌন্দর্যে। গ্রীষ্ম মানেই বাংলার প্রকৃতির এক জীবন্ত রূপ। মহুয়া, কনকচাপা, নাগেশ্বর, মাধবী আর রক্তকাঞ্চনে রঙের শহরের পথঘাট হয়ে উঠে আরো মোহময়। কোথাও কৃষ্ণচূড়ায় আগুন রাঙা সৌন্দর্য, আবার কোথাও কদম ফুলের কোমল আবেশ, যেন প্রকৃতি নিজের তুলিতে এঁকে দিয়েছে এক জীবন্ত ক্যানভাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে। সত্যিই তো, শিমুল আর পলাশের রাঙা হাসি যেন শহরের ক্লান্ত মুখেও এনে দেয় একটুখানি প্রাণ। শীতের ধূসরতা আর রুক্ষতা পেরিয়ে প্রকৃতি ফিরে পায় নতুন জীবন। গাছের পুরনো ঝরে যাওয়া পাতার জায়গা দখল করে নেয় নতুন সবুজ পাতার কুঁড়ি। হঠাৎ এক পশলা বৃষ্টি ধুয়ে দিয়ে যায় শহরের ধুলো, ব্যস্ততার ক্লান্তি। ধুয়ে যাওয়া পাতাগুলো আরো উজ্জ্বল সবুজ হয়ে ওঠে। বৃষ্টি ভেজা বাতাসে ছড়িয়ে পড়ে মাটির সোদা গন্ধ। সেই গন্ধে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি আর এক চিলতে শান্তি। ভোরের আলো ফুটতেই পাখিদের কলকাকলিতে মুখর হয়ে উঠে চারপাশ। কোকিলের কুহু কুহু ডাক, দক্ষিণা বাতাসে মৃদু ছোঁয়া আর শুকনো পাতার মর্মর ধ্বনি, সব মিলিয়ে গ্রীষ্ম যেন এক জীবন্ত সুরের নাম। শহুরে গ্রীষ্ম শুধু ঋতু নয়, এটি এক অনুভূতির গল্প। এটি রোদের, বৃষ্টির, কদমের সুবাস আর নতুন করে বেঁচে ওঠার প্রতীক। প্রকৃতি যেন এই সময়টা মানুষকে শেখায়, যত ক্লান্তিই আসুক, জীবনের ভেতরে আবারও ফিরে আসবে নতুন সবুজ। এই ঋতু আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি ধূসরতার পরেও অপেক্ষা করে রঙিন এক সকাল। আর তাই গ্রীষ্ম এলে শুধু প্রকৃতি নয়, মানুষের মনও ভরে ওঠে নতুন স্বপ্ন, নতুন ভালোবাসা আর নতুন আশায়। গাজী আরমান, নেক্সট বাংলাদেশ 24।